ওয়েলকাম এন্ড ওয়েলকাম। আজকে আপনাদের দেখাবো বাংলাদেশের সব মেয়েদের ক্রাশ, জান প্রাণ আর জন্য পাগল বাংলাদেশের সব মেয়েরা। বাংলাদেশের সর্বপ্রথম সিক্স প্যাকের অধিকারী গরিবের সালমান খান। আমার জন্য হচ্ছে যে একটা মেয়ে বালিশের পিলো কভার উপর একটা ছাপিয়ে সাদা ঘুমায়। শালা আজ পর্যন্ত কেউ বালিশে ছবি রাখলো না, কি লাভ হবে এই বালিশ থেকে? এটা ছবি পাঠায়, আমি দেখতে আমার ভালো লাগে। ভালো লাগবেই তো, ছবির মধ্যে আবার কি সব যে করে। কোনো মেয়েরা আমাকে কিং বলে ডাকে যে আপনি আমাদের কে, আপনি আমার কিং। একটা সময় আমিও কারো কিং ছিলাম, আর এই দামদারে কিং ডাকছে কেডা? আর একটু আমার কাছে নিয়ে আসেন, ধরে ধরে কনি দেই। সিগারেট স্পর্শ করি না, মদ স্পর্শ করি না, জুয়া খেলি, জিনিসগুলো আমাকে দেখেন একদম। না না, আপনি তো দুধে দোয়া তুলসী পাতা, এফডিসি মসজিদের ইমাম সাহেব। আর কাউকে আমি বিপদে ফেলি না, যে কোনো মানুষের বিপদে পাশে দাঁড়ায়। কিছু হলে পপিয়াপুরে হুমকি দিছে কে? সালমান খান, তাই না? ওই যে গোপন ভাবে কাউকে বিয়ে করে চাব্বাস, পয়েন্টে হাত দিছেন। এবার সাকিব খানের মামলা খান। দাঁড়ান, বিচারটা সাকিব খানের কাছে দিয়ে আসি। হ্যালো সাকিব ভাই, জায়েদ খান আপনার নিয়ে বাজে কথা বলছে। আর তার গার্লফ্রেন্ডের এখনই বাচ্চা ধরায় দিতেছি। তো মেয়েরা দিন শেষে একটা সৎ বা ছায়া হতে পারবে, বিশ্বাসীদের মানুষ খোঁজে, তো সেই বিশ্বাসটা হয়তো আমার মধ্যে পায়। ওরে বাপরে, একজন বিশ্বাসী মানুষ জায়েদ খান, তাও আবার দিন শেষ রাতে মেয়েদের বিশ্বাস ছায়া সবকিছু জায়েদ ভাই। কে আপনি আমার কে? তখন আমি একবার একটা কথা বলেছিলাম, আমি যে চুলকায় আঙ্গুলের চিপায় চাপায়, ভগলের নিচের রানের চিপায়, তাই এখনই চুলকানির মলম ইউজ করেন। আমি একটা মেয়ে দুষ্টুমি করে বলছি যে পাবনা যেতে পারবো, সে পাবনা গেছে, মেন্টাল বাড়ি পাবনা কিনা আমি জানি না, এটা আসলে অজানা। বাট আপনার হাসপাতালের সামনে গিয়ে টিকিট দেখে ফোন করছে, আমি এখানে আসছি, আপনি বলে ঘুরতে হবে। পাবনায় যায় নাই, সে ওইখানেই থাকে। পাগল ছাড়া এইসব কাজ অন্তত আপনার জন্য কোনো মেয়ে মানুষ করবে না। হাত দিয়ে মানে সেটা অনেকে বলে ভাই দোস্তরা, মানে বন্ধুরা বলে যেটা মুরগির রক্ত বা কিছু হতে পারে জন্য, বাট কাটা জায়গাটাও দেখি কেটে টিস্যুর মধ্যে জায়েদ খান লিখে আমাকে পাঠান, অ্যান্সার করি, আর কিছু না। আপনি তো ভাই মহান, আপনার নাম হাত কাটা না লিখলে কার নাম লিখবে? সালমান খানের নাম। বাট কাটা জায়গাটাও দেখি কেটে টিস্যুর মধ্যে জায়েদ খান লিখে আমাকে পাঠান, অ্যান্সার করি, আর কিছু না। কাটা জায়গা দেখতে গিয়ে আবার অন্য কিছু দেখেন নাই তো? সে মেয়েটা বিশ্বাসের জায়গা থেকে সে মনে মনে নাকি আমাকে দেবতার আসনে বসিয়েছে। এইটা ভাই চাপাবাজি হয়ে যাচ্ছে। কোন ব্র্যান্ডের গাঞ্জা খান যদি একটু বলতেন, মানে দেখতাম। আমি না খাইলে খাই না, আমি না ঘুমাইলে নাই ঘুমাই না, মনে মনে ভেবে নাই আমি। হ্যালো বাবু, তুমি না খাইলে আমিও খাবো না। তোর বাচ্চা কল রাখ আর যাইয়ে খাইয়ে ঘুম দে। তুই কি আমার জায়েদ খান পাইছস? গরিবের সালমান খানকে তো আপনাদের সবার প্রিয় নায়ক জায়েদ খান একজন পরিষ্কার মানুষ। তিনি কখনো কোনো মেয়ে মানুষের দিকে তাকায় নাই, কারণ ওনার মেশিন নাই। ভিডিও আজকের মতো এখানেই শেষ করলাম, কারণ আমার ভিডিও দেখার পর সাকিব খান জায়েদ খানকে খুঁজতেছে, আর সাথে সাথে জায়েদ খানের সকল গার্লফ্রেন্ডকে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে। বেসিক্যালি এখন 5 ওয়াক্ত নামাজ পড়ার চেষ্টা করি।